সবুজ ঘাস দেখলেই আমাদের মনটা কেমন যেন সুন্দর হয়ে যায়, ভালো লাগা কাজ করে, প্রাণবন্ত হয়। যেমন এই সুন্দর একটা গাছ ধরলেই ভালো লাগে, আদর করতে ইচ্ছে করে। আমরা কি করি, আমরা গাছ লাগানো বাদ দিয়ে আমরা অল্প কিছু টাকার জন্য বড় বড় গাছ যেগুলো ছায়া দেয়, ফল দেয়, সেগুলো কেটে ফেলি এবং নিজেরাই নিজেদের ক্ষতিগ্রস্তে পরিবেশে রূপান্তর করি। সো এত সুন্দর একটা গাছ, এটা আমাদের অক্সিজেন দেয়, এটা আপনারা ঘরে লাগাতে পারেন মন ভালো রাখার জন্য, সুন্দর রাখার জন্য। আমি নিজেও লাগিয়েছি ঘরে, খুব সুন্দর গাছ, ধরলেই ভালো লাগে, সফট, একদম সবুজ।